হে দেবাদিদেব মহাদেব, আজ মহাশিবরাত্রির দিনে আমার প্রণাম গ্রহণ করো। আমি অভাগিনী, গায়ের রং কালো, বসত এক অজ গাঁয়ে, বয়স 43, পিতৃহারা, বিধবা মা আর 2 দাদার সংসারে গলায় কাঁটার মতো বেঁচে আছি। যখন আমার 14 বছর, তখন থেকে আজ পর্যন্ত প্রতি শিবরাত্রিতে তোমার মাথায় জল ঢালি, গলায় গামছা দিয়ে ডাকি প্রতিবার। শিবের মতো বর নয়, একটা ঘর দাও যেখানে প্রতিদিন তোমার পূজা করতে পারি, একটু শান্তিতে কাটাতে পারি জীবন। হে মহামান্য দেবাদিদেব, আজ শিবরাত্রির দিনে উপোস করে আছি। 3 মাইল পায়ে হেঁটে এসেছি গঙ্গার জল নিতে, সারা রাত জেগে তোমার পুজো দেব বলে। জানি না অভাগীর আরজি পৌঁছবে কিনা তোমার কানে। তোমার মর্তলোকে আমার মতো অনেক অভাগী হয়তো আছে। কেউ বা দেবদাসকে হারিয়ে পার্বতী, কেউ বা গলায় ফাঁস দিয়ে মরেছে, কেউ বা তোমার পূজা করেও ধর্ষিতা হয়েছে প্রকাশ্য দিবালোকে। হতভাগ্য বাবার অনেক অভাগী পণের দায়ে দিয়েছে জীবন। কালো মেয়ের পবিত্র চেয়েছে শিবের মতো বর, অথচ অসুরেরা প্রতিপলে হয়েছে পথের কাঁটা। মর্তলোকে আজ কালো দিন, তোমার পূজারিণী মায়ের জাত আজ বড় অসহায়। গুমরে কাঁদা মেয়েরা তবু করে শিবরাত্রি ব্রত, খালি পায়ে নিয়ে যায় পুজোর জল, জল ঢালে ঢল নামে রাস্তায়, মিছিলের মতো মুখে তোমার নাম, তোমার জয়গান। আমি ওদের মতো একজন, তবে আর পর চাই না। চাই বাংলার ঘরে ঘরে অগণিত মেয়ের স্বপ্ন পূরণ, চাই মেয়েদের মায়েদের সুখী গৃহকোণ, যেখানে বিরাহিত সুখ, সেখানে বিরাজিত সুখ, শান্তি, আরাম। হে দেবাদিদেব, ওদের মঙ্গল করো যারা তোমার পূজা করে, যারা প্রতি বছর উপসী পবিত্রতায় তোমার মতো বর চায়, যারা আজও বিশ্বাস রাখে ভোলে বাবা পার করেগা।